হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম টু আওয়ার চ্যানেল এসএন ফ্যাক্ট বেঙ্গলি। আজ আমরা সংসারের কিছু নিত্য প্রয়োজনীয় ছোট ছোট ফ্যাক্ট সম্পর্কে জানবো। তো চলুন আর দেরি না করে শুরু করা যাক। ফ্যাক্ট নাম্বার 1, পেঁয়াজ ও রসুন কাটার পর হাতে গন্ধ থেকে যায়। রান্নাঘরে কাটাকাটির কাজ শেষ হলে একটি আলু 2 ভাগ করে কেটে 2 হাতে একটু ঘষে নিন, ব্যাস গন্ধ বিদায়। ফ্যাক্ট নাম্বার 2, রূপার চামচ, কাঁটা চামচ, কেটলি, প্লেট বা ফুলদানি পরিষ্কার করতে আলুর বিকল্প নেই। আলু সিদ্ধ জলে ভিজিয়ে রাখুন চামচগুলো, ব্যাস কেল্লা ফতে। ফ্যাক্ট নাম্বার 3, মাইক্রোওয়েভ ওভেন পরিষ্কার নিয়ে চিন্তিত? একটি ছোট কাচের বাটিতে জলের সাথে লেবুর রস মিশিয়ে নিয়ে ওভেন 5 মিনিট চালিয়ে রাখুন। তারপর একটি অল্প ভেজা কাপড় দিয়ে ভালো করে মুছে ফেলুন, দেখবেন মাইক্রোওয়েভের ভেতরটা কি সুন্দর ঝকঝক করছে। ফ্যাক্ট নাম্বার 4, কাপড়ের ইস্ত্রিতে প্রায়ই মরচে পড়ে যায়, তখন আর সেটা দিয়ে আগের মতো সুন্দর ইস্ত্রি করা যায় না। তাই এমনটা হলে ইস্ত্রিতে টুথপেস্ট লাগিয়ে ধীরে ধীরে ঘষতে থাকুন, দেখবেন আবারও আগের মতো মসৃণ হয়ে গেছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এরকম আরও ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য।